নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতা প্রবন্ধের আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তী। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা ফিরে দেখা। আজ ক্যালেন্ডারের পাতায় লাল দাগ নেই, সরকারিভাবে জাতীয় ছুটি ঘোষিত হয়নি এখনো। শহরের মোড়ে মোড়ে তোমার ছবিতে মালা, মাইকে দেশাত্মবোধক গান, হোয়াটসঅ্যাপে তোমার মুখ ফরওয়ার্ড হতে হতে ক্লান্ত। ক্যাপশনে লেখা, শুভ জন্মদিন নেতাজি। তুমি তো ছুটি চাওনি, চেয়েছিলে রক্ত, শিরদাঁড়া টান টান করে এগিয়ে যাওয়ার সাহস। চেয়েছিলে সেই পথ যা শেষ হয় আত্মসম্মানে, স্বাধীনতায়। আমরা সেই পথ হারিয়ে ফেলেছি আরামের অজুহাতে, নিরাপদ দূরত্বের তর্কে। তোমার দিল্লি চলো ডাক এখন হারিয়ে গেছে গুগল ম্যাপের গোলক ধাঁধায়। তোমার আজাদ হিন্দ ফৌজের সৈনিকেরা পাশাপাশি দাঁড়িয়ে ধর্ম বা জাত পাত নিয়ে লড়াই করেনি। তাদের একটাই পরিচয় ছিল, ভারতীয়। আজ আমরা সেই পরিচয়টাই রোজ একটু একটু করে ভাগ করে নিচ্ছি। হে দেশনায়ক, তোমার ঠান্ডা পাথরের মূর্তি থেকে একবার বেরিয়ে এসো। আমাদের এই আত্মমগ্ন বিভক্ত প্রজন্মের চোখে চোখ রাখো। বলো, এই স্বাধীনতার জন্য কি তুমি সর্বস্ব বাজি রেখেছিলে? তোমার বজ্রকণ্ঠ আর একবার আমাদের ঘুম ভাঙিয়ে দিক। শুধু ছবিতে নয়, চেতনায় ফিরে এসো। কারণ তুমি অতীত নও, তুমি ভবিষ্যতের দিকে ছুঁড়ে দেওয়া এক চিরন্তন প্রশ্ন। খুঁজে পাওয়া। আমরা তোমায় আজও খুঁজি নেতাজি, তাইহুকুর জঙ্গলে, সাইবেরিয়ার গুলাগে, ফৌজাবাদের আশ্রমে, পুরনো ফাইলের ধুলোয়, ঝাপসা ছবিতে, ফিকে হয়ে আসা গুজবে। তোমার অন্তর্ধান রহস্য আমাদের প্রিয়। সিরিয়ালে, সিনেমায় প্রতি বছর নতুন মোড়, নতুন চরিত্র পায়। অথচ যে মানুষটা কখনো হারায়নি, তাকে আমরা দেখতেই পাই না। তোমার বজ্রকণ্ঠ চাপা পড়ে গেছে রাজনীতির চিৎকারে। তোমার দেখানো পথ ঢেকে গেছে ব্যক্তিগত লোভের আগাছায়। আমরা তোমার মৃত্যু নিয়ে তর্ক করি, কিন্তু তোমার জীবন নিয়ে বাঁচি না। তুমি তো কোনো রহস্য নও, তুমি স্বচ্ছ সাহস। তুমি কোনো প্লেন ক্লাসে হারিয়ে যাওনি। তুমি আছো অন্যায়ের বিরুদ্ধে প্রতিটা রুখে দাঁড়ানোয়। তোমার ঠিকানা কোনো গোপন ডেরা নয়, তোমার ঠিকানা আত্মসম্মান। সেই বিশ্বাস যা বলে ভিক্ষে করে স্বাধীনতা আসে না, অর্জন করতে হয়। তাই আজ আর তোমার অন্তর্ধান নিয়ে শোক নয়, শোক আমাদের চেতনার অন্তর্ধান নিয়ে। যতদিন না আমরা তোমার আদর্শকে আবার খুঁজে পাচ্ছি, ততদিন ততদিন নেতাজি তুমি সত্যিই নিরুদ্দেশ।